ভাই 9500 টাকায় কি ফুল কম্পিউটার? ফুল কম্পিউটার ভাই, মানে সিপিইউ মনিটর সব সহ সব সহকারে গিফট আইটেম সব কিছু সহকারে ভাই। আবার সাথে গিফট কি কি দিচ্ছেন? ভাই মাউস কিবোর্ড স্পিকার সবকিছু সহকারে ভাই। প্রাইস থাকছে কত? মাত্র 9500 টাকা ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই 2 মাসের রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি সহকারে ভাই। কি কি থাকবে এই পিসিতে? ভাই কোরাই 3 পিসি থাকবে, 4GB RAM থাকবে, 250GB হার্ড ডিস্ক থাকবে ভাই। আচ্ছা, কোরাই 3 4GB RAM 250GB হার্ড হার্ড ডিস্ক ডিস্ক ভাই। ফ্রিল্যান্সিং করা যাবে? ফ্রিল্যান্সিং পিসি ভাই মাত্র 9500 টাকায় ফুল প্যাকেজ এটা ভাই। কি এইচপি ডেল লেনোভো যেটাই নিয়ে? যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই। আচ্ছা, এইচপি ডেল লেনোভো মনিটর থাকবে কত ইঞ্চি? 17 ইঞ্চি মনিটর ভাই। 17 ইঞ্চি মনিটর দিয়ে এই সেটআপ সবকিছু গিফট, আপনাকে আর কিচ্ছু কিনতে হবে না। অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা ভাই। সারা বাংলাদেশ ডেলিভারি। সারা বাংলাদেশ ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই সেটআপটা নিতে পারেন।